হাই বন্ধুরা, মৌসুমি ব্লগে একটা ছোট্ট শর্টস ভিডিও নিয়ে চলে এলাম। আর দেখো আমার হাতে একটা পার্সেল আছে। এটা হচ্ছে মিশোতে আমি অর্ডার করেছিলাম, পার্সেলটা চলে এসছে। আর কি এসছে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। অনেক দিন ধরেই ইচ্ছা ছিল এরকম একটা জিনিস নেওয়ার, যেটা আমার খুব কাজের জিনিস। বুঝতেই পারছো কি এটা, সেলফি স্টিক। এটা স্ট্যান্ডেরও কাজ করবে এবং সেলফি তোলার কাজেও লাগবে। এই জিনিসটা মিশোতে অফার চলছে, তো এখন সবাই জানো দুর্গাপুজোর অফার চলছে। এটা আমি অর্ডার করেছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।